হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বেশ কিছু সার্ভিসিং এর প্রোডাক্ট এখানে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই টুলসগুলো সম্বন্ধে আজকে কিছুটা আপনাদেরকে ধারণা দিব। এগুলো আর কি মোটক করে থাকি, তাদের জন্য এই টুলসগুলো আর কি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সার্ভিসিং করার জন্য যে সমস্ত টুলস আর কি প্রয়োজন হয়, সমস্ত টুলস আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আজকে আমি এখানে আপনার 5টি সার্ভিসিং এর আর কি কিছু পণ্য রেখেছি। এই পণ্যগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত আপনাদের সামনে বলবো। আসলে পণ্যগুলো কতটা কার্যকারী সেটি ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন, এটি হলো বন্ধুরা একটি আপনার টুইজারটি খুবই হাই একটি টুইজার, যারা সাধারণত আইসির কাজ করেন বা বিভিন্ন সেকশনের যে হার্ডওয়ার্কের কাজগুলো করেন তাদের জন্য কিন্তু এই টুইজারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটি হলো কোসু ব্র্যান্ডের একটি টুইজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর যে আপনার চিকন যে মাথাটি খুব সফট, অনেকটা সফট। আপনার যে কোনো ছোট ছোট কম্পোনেন্ট ধরার জন্য খুব বেস্ট আর কি একটি টুইজার। যে কোনো আইসি সেকশনের কাজ করার জন্য, জাম্পার করার জন্য টুইজার দিয়ে আপনারা সেগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরো একটা রাখা আছে আপনার ইউভি গ্লু। তো এই ইউভি গ্লুটির কাজ কি? এই ইউভি গ্লুটি বন্ধুরা, যারা সাধারণত সুপার অ্যামোলেড যে ডিসপ্লেগুলো আছে, অনেক সময় সুপার অ্যামোলেড ডিসপ্লের উপরে যে কাচটি থাকে, কাচটি কিন্তু অনেক সময় ফেটে যায়। আপনার সেই টাচটি আর কি, সেই গ্লাসটি আর কি লাগানোর জন্য এই ইউভি গ্লুটি আর কি আপনার প্রয়োজন হয়। তো এটি অনেক পরিমাণ থাকে, এটি দিয়ে আপনি কমপক্ষে হলো প্রায় 20টি বা 30টি সেটের মতো কাজ করতে পারবেন এই একটি মাত্র ইউভি গ্লু দিয়ে। এটা আমি নিজেও একটি ইউজ করছিলাম, খুব ভালো কাজ করে। সাধারণত যেগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো থাকে সেগুলোর উপরে টাচ বা গ্লাস যদি ফেটে যায়, এটি দিয়ে আর কি অ্যাটাচ করা হয়। আর এর সাথে আপনার প্রয়োজন হয় একটি আপনার ইউভি লাইট। তো এই লাইটটি প্রয়োজন হয় বন্ধুরা, এটা তো একটি গ্লু, এই গ্লুটি শুকানোর জন্য আর কি লাইটটি প্রয়োজন হয়। তো লাইটটির অনেক তাপ এবং লাইটটি অনেক ভালো। এটি হলো রিলাইফের একটি ইউভি লাইট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক আলো আর কি। এটি যে নীলসে যে একটি ভাব আছে, যখন আপনি ইউভি গুলোটি মাদারবোর্ডে না, যখন ডিসপ্লে টাচ আপনি খুলবেন আর কি, সুপার অ্যামোলেড যে টাচটি থাকে বা গ্লাসটি থাকে সেটি শুকানোর জন্য আর কি এই লাইটটি ইউজ করা হয়। এই লাইটটি ইউজ করার জন্য আপনার তাড়াতাড়ি আর কি ইউভি গুলোটি শুকিয়ে যায়। তো বন্ধুরা, আরেকটি হলো, এটি হলো আপনার কোসু ব্র্যান্ডের আপনার পিসিবি ভিজিএ। তো এটি হলো ইউভি আপনার করে যে মাদারবোর্ডটি আর কি, দেখা গেছে আপনার অনেক সময় এই মাদারবোর্ডের বল চিরে যায়। তাই এই যে মাদারবোর্ডের যে লাইন থাকে, ইউএমসি আইসি, পাওয়ার আইসি, সিপিইউ আইসি, এগুলোর অনেক সময় বল কিন্তু উঠে যায়। তো এই বলগুলো আর কি রিফারিং করার সময় অনেক সময় আর কি এই আর কি ইউভি যে, তো এটি দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে মাদারবোর্ডের যে লাইনগুলো উঠে যায় সেগুলো কিন্তু আপনারা এটি দিয়ে, তারপরে এই ভালভের প্রয়োজন হয় আর কি শুকানোর জন্য। তো ইউভি গ্লুটি দিয়ে আর কি আপনারা এই কালারিংটা করতে পারবেন, যে কোনো লাইনের সেকশনের কাজ করবেন সেই কাজগুলো আপনি করতে পারবেন। তো বন্ধু, দেখা গেছে অনেক সময় আপনি এখান থেকে একটি জাম্পার করে একটা লাইটের যে সেকশন আছে, লাইটের সেকশন থেকে আপনারা সিপিইউর আশেপাশে কোনো কম্পোনেন্ট ধারা আর কি লাইনটি টানবেন। সেক্ষেত্রে কিন্তু এই ইউভি গ্লুটি দিয়ে যদি একটু নিচ থেকে দিয়ে যদি লাইনটি টানেন, তারপর যদি এই লাইটটি দিয়ে আবার শুকিয়ে নেন, অনেকটা মজবুত হয় এবং তারটি কিন্তু ছুটবে না। মূলত সেই জন্য আর কি এই ভিজিএ আর কি হলো আর কি ইউভি গ্লু। আর তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হলো মেকানিক ব্র্যান্ডের একটি ভিজিএ আইসি কেমিক্যাল। তো এই কেমিক্যালটি বন্ধুরা সাধারণত ইউজ করা হয় অনেক সময় আর কি
মাদারবোর্ডে আপনার ব্ল্যাক পেস্টিং থাকে, অনেক হার্ড, যে পেস্টিংগুলো সাধারণতভাবে আপনারা উঠাতে পারেন না, অনেক কষ্টদায়ক। তো এটি দিয়ে যদি নেন আপনারা, এটি দিয়ে যদি আপনারা কাজ করেন, তো এটি একটি কেমিক্যাল, তো এটি দিয়ে যদি আপনারা কাজ করেন, সামান্য 1 ফোঁটা 2 ফোঁটা যদি দেন, তাহলে কিন্তু আপনার পেস্টটি আছে না, যে আইসির উপরে যে পেস্টটি থাকে বা সাইডে ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্ট, যত হাই পেস্টই হোক না কেন আইসি পেস্ট, তো আইসি যে পেস্টিং আইসিগুলো থাকে সাধারণত সেটি নরম করার জন্য, সেটি অনেক সফট এবং নরম করার জন্য এই আর কি কেমিক্যালটি ইউজ করা হয়। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্সের 5ম তলা। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, সুন্দর সার্ভিসিংয়ের কিছু পণ্য আপনাদেরকে দেখালাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।